দেখো তোমার ফেভারিট, এটা খেয়ে নাও। এই ফুটো হয়ে গেল আমার হাত, এটা নাও। নমস্কার বন্ধুরা, ইন আউট সঙ্গীতার ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমার একটা ছোট্ট ফ্রিজ আছে। সেই ফ্রিজের মধ্যে আমি সারা সপ্তাহের শাক সবজি ডিম মাছ কিভাবে সংরক্ষণ করি। হাজব্যান্ড ওয়াইফ দুজনে বাইরে চাকরি করি, তা সেক্ষেত্রে কি হয়, বাড়ির যে কাজগুলো থাকে সেগুলো আমরা সপ্তাহে একদিনে করার চেষ্টা করি, মানে যেটা স্টোর করে রাখা যায় সেইগুলো একদিনে করারই চেষ্টা করি। যেমন এই যে বাজার করা, তার মধ্যে হচ্ছে ভেজিটেবল মার্কেটিং বা ফিশ মার্কেটিং এইগুলো। তা আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই বাজারে গিয়েছিলাম, আর একসাথে যাই কারণ অনেকটাই বাজার থাকে। আমি ঘুরে ঘুরে কোনগুলো নিতে হবে না নিতে হবে সেইগুলো দেখি, আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার সাথে সাথে ব্যাগ নিয়ে নিয়ে যায় আসলে গাড়িতে করে। আর অনেকটাই বাজার হয়ে যায়, তো আর বাজারটা হচ্ছে অনেকটাই বড়। তা কলকাতার মতন শহরে থাকতে গেলে মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু তো প্ল্যানিং করতেই হয়। তা সেক্ষেত্রে একটু প্ল্যানিং করেই চলি। তা একদিন তো বাজার করলে হবে না, রোজই খেতে হবে আমাদের। তা সেক্ষেত্রে একটু প্ল্যান করে চলাটাই ভালো। আর বিশেষ করে যখন দুজনে বাড়িতে থাকি না, আর বাড়িতে হচ্ছে আরও মানুষজন থাকে, যেমন আমার শ্বশুর শাশুড়ি এসছে, তাদেরকে আমি রান্না করে দিয়ে তারপরে হচ্ছে অফিসে যাই। তো সেক্ষেত্রে সবজিটা একটু আমার হাতের ধারে রাখতে হয়, মানে ভেজিটেবল ফিশ এগ এগুলো সবসময় আমি হাতের ধারেই রাখি। মাঝে মধ্যে যদি কিছু আনতে হয় তাহলে সপ্তাহে হয়তো একদিন এনে নিলাম, হয়তো খেতে ইচ্ছা করছে ওই জিনিসটা খাবো এই জিনিসটা খাবো এরকম। মাটন চিকেনটা আমি একটু কমই রাখি, স্টোর করে রাখি হয়তো একটা দিন, তার বেশি আমি খুব একটা রাখি না। তাই এই যে দেখতে পাচ্ছেন আমার সপ্তাহের যে জিনিসগুলো আমি ফ্রিজের মধ্যে রাখবো, তা সেটা আমি কিভাবে করছি দেখে নিন। হাউ টু স্টোর ফিশ ইন ফ্রিজ, কিভাবে আমি মাছগুলোকে ফ্রিজের মধ্যে রাখছি। এই যে কলাটা নিয়ে এসেছি, আমার শাশুড়ি মা কলা খেতে ভালোবাসে সেই জন্য নিয়ে এসেছি। আর এই যে ঝিঙেগুলোকে এইভাবে খবর কাগজের মধ্যে মুড়ে নিচ্ছি। আমি কিন্তু অনেক ধরনের পদ্ধতি অনুযায়ী রাখি। তাই সেক্ষেত্রে আমার এক্ষেত্রে কি হয়, রোজই তো রান্না হয়, মানে সকালে রাত্রে রান্না হয়, সেই জন্য সবজিটা আমার উঠে যায়। তো সেই জন্য আমাকে আর সেই সিস্টেমগুলোকে নিতে হয় না। তা আমি এই যে প্লাস্টিকের মধ্যে বেঁধে বেঁধেই রেখে দিচ্ছি, কারণ এই সবজিগুলো আমার 4-5 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। মাঝে হয়তো একদিন হয়তো কিছু আনলাম বা মাটন হলো, সেদিন হয়তো সবজি হলো না, এরকমভাবে রান্না করি। এটা হচ্ছে আগের সপ্তাহে সবজি ছিল, একটু বেগুন আর ওর মধ্যে কয়েকটা পটল আছে আর বিনস আছে আর গাজর, ব্যাস। আর এখানে দেখতে পাচ্ছেন যেগুলো আজ এনেছি, আজ বাজার করেছি মার্কেটিং করেছি, যেমন ভেজিটেবল মার্কেটিং, সেগুলো সব এইভাবে প্লাস্টিকে করে বেঁধে বেঁধে রেখে দিচ্ছি। প্লাস্টিক ছাড়াও কিন্তু আপনারা কটনের কাপড় দিয়েও কিন্তু বেঁধে রাখতে পারেন। সেক্ষেত্রে কি হয়, যে ওয়াটার থাকে সেই ওয়াটার কিন্তু শুষে নেয়, জলটাকে শুষে নেয়, সেক্ষেত্রে অনেক দিন থাকে। তা আমার শাশুড়ি মার জন্য আমি প্রত্যেক সপ্তাহে 10 টাকা করে পান আনি। আর আগের সপ্তাহে কী করেছিলাম, 20 টাকার পান নিয়ে এসেছিলাম, যার জন্য বেশি হয়েছে। তা শাশুড়ি মা আমাকে এখানে বলছে আমি শুধু পান খাবো। আমি বললাম ঠিক আছে, তুমি আমাকে বলবে পানের সাথে আর কী কী লাগে আমি এনে দেবো। জাস্ট জোকস করছিল আমার সাথে। আর এখানে সোম কী করছে, যে দুটো শশা আমরা খাবো বলে বাইরে রেখেছিলাম, সেই দুটো নিয়ে ও বারবার স্টোর করার চেষ্টা করছে। তার সময়ের হাত থেকে পড়ে যাচ্ছে, সেটা রাখছে ছোট ছোট হাতে। তা আমি বললাম একটু তুমি সরে যাও, আমি জিনিসগুলো রাখি। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে জিনিসপত্র কিন্তু স্টোর করা একটু মুশকিল হয়ে যায়। তা আমার ক্ষেত্রেও তাই হয়, কারণ হচ্ছে আমার ছোট একটা বাচ্চা আছে, ফ্রিজটা খুলেছি ও চলে এসছে এতটা সবজি নিয়ে। তা পেঁয়াজ আদা রসুন কিন্তু আমি অনেকটাই নিয়ে এসেছি, মোটামুটি এই সপ্তাহটা চলে যাবে। যদি কিছু লাগে, অনেক সময় কী হয়, মাটন আর চিকেনটা যদি বেশি খাওয়া হয় তা সেক্ষেত্রে লাগে। আর আমার শ্বশুর শাশুড়ি একটু রসুন আদা রসুন এইগুলো একটু বেশি পছন্দ করে, তা সেই ক্ষেত্রে আমার একটু আদা রসুনটা বেশি লাগে, মানে পেঁয়াজ আর রসুনটা বেশি লাগে। আজকে না বন্ধুরা হাঁসের ডিম পেয়েছিলাম, তা একটা 9 টাকা করে নিয়েছে। অন্যান্য সময় কি হয়, আমাদের এখানে 11 টাকা বা 12 টাকা নেয়। কলকাতায় তো গ্রাম থেকে আসে, সেটা বিক্রি যখন হয় দামটা একটু বেড়েই যায়। তা আজকে আমি একটু সস্তায় পেয়েছি, 9 টাকা করে, তাই জন্য 11টা ডিম নিয়ে এসেছি, 100 টাকা নিয়েছিল। তা এক সাইডে দেখুন পোলট্রির ডিম যেটা সেটা রাখা আছে, আর অন্যদিকে হাঁসের ডিমগুলোকে এইভাবে রাখছি। আমার ফ্রিজটা খুব ছোট তো, তা সেক্ষেত্রে আমি এইভাবেই রাখি। তা ডিমগুলো স্টোর হয়ে গেলে দেখতেই পাচ্ছেন। আর মাছ নিয়ে এসেছি, মাছটা আমার হাজব্যান্ড ধুয়ে দিচ্ছে, আমাকে বললো তোমাকে আমি হেল্প করে দিচ্ছি। তা দেখুন এখানে মাছ ধুচ্ছে, এই যে পাঙাশ ট্যাংরা নিয়ে এসেছি, এটা হচ্ছে ভীষণ ফেভারিট আমাদের একটা মাছ।
মাছটাকে কিভাবে ফ্রিজার করব সেটা তো অবশ্যই দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার চুলের কেয়ার নেব সেটা দেখালাম। একটু প্যারাশুট নারিকেল তেল নিয়েছি, একটু চুলের মধ্যে মালিশ করব। আসলে সারা সপ্তাহ সত্যি বলতে বন্ধুরা চুলের একদম কেয়ার করতে পারি না। এই দেখুন মাছগুলো ঠিক এইভাবে আমরা রেখে দেব। দেখতেই পেলেন পাঙাশ ট্যাংরা, এটা হচ্ছে রুই মাছ, বড় একটা রুই মাছ ছিল 1.5 কেজি ওজনে। সেই মাছটাকে ধুয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। তো আমার ভিডিও বানানোর আগেই ও হচ্ছে মাছটাকে স্টোর করে দিয়েছিল ফ্রিজের মধ্যে। তো সেটাকে আমি দেখিয়ে দিলাম। আর যে দুধের প্যাকেট দুটো আনা আছে অগ্রিম, মানে 1-2 দিনের জন্য, হঠাৎ করে কোনো কিছু লাগলে যেন হাতের কাছে পেয়ে যায়, সেই জন্য দুটো ছোটো প্যাকেট এনে রেখেছি আমার মেয়ের জন্য। আর আমার ছেলের জন্য এখানে মানে যেটা দেশি গরুর দুধ বলা হয় সেটা নেওয়ার চেষ্টা করছি একজনের কাছ থেকে। তা সবে 2 দিন হয়েছে, আজকে আবার আসেনি। তা এরকমই চলে কলকাতার আমাদের জীবনযাপন। তাই কলকাতায় থাকতে গেলে মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু একটু হিসাব করেই চলতে হয়, সেইভাবেই চলছি। তা দেখুন চুলের যত্নটা ঠিক এইভাবেই করছি। কি করব, মানে আগের দিন শ্যাম্পু করেছিলাম আর আজকে হচ্ছে মাথায় একটু তেল মালিশ করছি। বাড়িতে আছি, ছুটির দিন আছে, তা ভাবলাম আজকে একটু মুসুরি ডালের বড়া করব। আগের দিন আমি রাতে মুসুরি ডালের বড়া রান্না করেছিলাম, তা আমার শাশুড়ি মার ভীষণ ভালো লেগেছে। তা আজকে সেইভাবেই করছি। আমাকে বললো যে একটু মুসুরি ডালের বড়া করো। তাই এই যে মুসুর ডালের মধ্যে আমি জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু বেসন আর হচ্ছে লবণ, হলুদ এইগুলোই দিয়েছি, তেমন কিছু দেইনি। দিয়ে দেখুন ছোট ছোট বড়া করে নিচ্ছি এইভাবে। তা জাস্ট আমি একটু আলু দিয়ে রান্না করব। আলুর মধ্যে দেব আদা, পেঁয়াজ, রসুন অবশ্যই দেব, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা ভীষণ রসুন পছন্দ করে, পেঁয়াজ আগেই বলেছি। আর একটু লাস্টে ঘি দেব, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তা খুব সুন্দর হয় যখন মানে বড়াটা ফুলে যায়, তখন খেতে অপূর্ব লাগে। তা আজকের আমাদের দুপুরে খাবারের মধ্যে এটাই হচ্ছে বন্ধুরা। আর কিছু রান্না করতে পারিনি। আমার শাশুড়ি মা জাস্ট ভাত রান্না করে রেখে দিয়েছিল, আর আমার পুচকু সোমের জন্য ডাল করেছিল। কারণ হচ্ছে আমি বাজার করে বাড়িতে এসেছি তখন 12:30 বেজে গিয়েছে, আমি আর আমার হাজব্যান্ড। আর একটু বেলাতেই বের হয়েছিলাম, 10টা নাগাদ বের হয়েছিলাম। ছুটির দিন তো সকালে এটা ওটা ঘরে করতে হয়, সেগুলোকে করে তারপরে দুজনে মিলে বের হই। আসলে দুজনে মিলে বের হলে কি হয়, মানে একজন ভুলে গেল আর একজন মনে করলো। আর সারা সপ্তাহ না হয় না, ছুটে ছুটে এটা আনো ওটা আনো, তো সব কিছু দেখে শুনেই আমরা কিনে নিই। তো দেখুন ঝোলটা ঠিক এরকম হয়ে গিয়েছে। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, আপনারা পারলে একদিন ট্রাই করে দেখতে পারেন। তো এটা হচ্ছে ওল বাটা। আমার শাশুড়ি মা হচ্ছে ওলটাকে বেটেছে সর্ষে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আমার পুচকু সোম হচ্ছে ঘুমিয়ে পড়েছে, মানে ওকে আমার শাশুড়ি মা খাইয়ে দিয়েছে, স্নান করিয়ে দিয়েছে। আর টুকটুকিকে আমি খাওয়াতে বসেছি। সপ্তাহে 1 কি 2 দিনই তো টুকটুকির সাথে খেতে বসি। তা ওকে খাওয়া শেখাচ্ছি, এই যে গোল গোল করে দিচ্ছি। একটু আগের দিনে রাতের হচ্ছে চিকেন করেছিলাম, রাত 10টা 10:30 বেজে গিয়েছিল। তা একটু মাংস রেখে দিয়েছিলাম। তা হচ্ছে টুকটুকি একটু মাংস খেতে খুব ভালোবাসে। তা একটু সেই মাংস আর এই যে ডালের বড়া দিয়ে আজকে আমাদের দুপুরের খাবারটা হচ্ছে চলছে। তা কেমন লাগলো আজকে আমার ভিডিওটি একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।